আমার হেজনে আমার বউডার কথা মনে পড়ে এই যে থাকছে যে হাসুন না তুমি যাবা পাও ঘুরাই দিলে ও হাসুন না কে ধুইটা পারে জানোই তো আমারে জানো কি
আমি এত দিন বসতাছি কি লেগেছে তোমার দুইটা বাড়ি আগে দিয়া লইতো এই যে দেখা এই যে দেখা খুনতি দা 28000 টাকা আহারে শোনা রে তোমার ওই বউর কথা কি এখনো মনে পড়ে মনে পড়বো না আমার কথা তো মনে বল না এই ছোড়ো বাইডার কারণে আর ওই বউর আমার নষ্ট হইছে জানো কি এই দেখো আই ছোড়ো গাল দিগা কলে বলে উই দেই এরা উড়া কয় আমার তো দেখে ভালোই লাগে না কান্দো না শোনা তুমি কান্দো না আর হুনো তোমার কোনো কাম কাজ করা লাগতো না আব্বাই গেছে না বাজারে যাইয়া বাজার সদা সব করে আনবো আমি রান্না বান্না করে দিমু তোমারে গরম পানি করে দিমু গোসল করামু খাওয়ামু তাও বউর কথা মনে করো না আমার কেমন জানি কলিজা পরে ওই মাগির কথা তোমার এটা কথা কই তুমি কইলা আমার বাচ্চা যাবার কই না আর আর কাই পারো কেন তুমি তুমি আদারে আমার করো বউর কেমন তা লাগতেছে তুমি আর কাই পারো এই যে দেখছো আমি এত আদর যত্ন করি তারপর আমার সতিনের কথা বুকের মধ্যে লইয়া তারপরে রাইতে ঘুমায় তালাক তো আর দেই নাই তালাক তো আর দেই নাই এখন তোমার বলে একটা বান্দরের বাচ্চার মতো ছোট ভাই আছে তুমি কোন পিটা করে মানুষ করছো তাই না হেরে নিয়া হয় এখন আমি বুকে করে মানুষ করব আমার দুঃখ লাগে যে কয়টা দিন ধরে বাচ্চা দিকে আইছি তুই তো আমার এক মার পেটের সাক্ষী তো ভাই তুই তো ভাইয়ের তালাশে হস আর কিন্তু কবে আইলি কি করস আমার আত্মাই তো ধাক্কা দেয় না যে আমার ভয়ে মানে খাবার লিগে বাচ্চা দিকে বাইরেছে তোমার ভাই আইলেই তো তোমার নিয়ে যাবে গা তখন আমি এই শীতের রাত্রি এক লাখ টাকা দেবো তোমারও কি কোনো বিবেক জ্ঞান নাই আমার ভাই যদি আয় আমার পান্ডা তোমার তাও আমার সাবার দিও না কোন গেলি আমার ওই বড়ে মারবো ঠিক আছে তুমি তারপরে তোমার ছোট ভাই ভালো না আজকে হারা ভালো হয়ে গেছে গা মনে করে কই নাই হাজার হইলো ছোট ভাই হাজার হইলো বউ তাগর লিগে তো একটু মায়া থাকা দরকার আমার ও তার মানে দুই দিন না চাইতি হে বউ তোমার ভালো আগে দাঁত রয়েছে কি ব্যাপার যাও যা বাইরে বেতন বাইরে আমি কি চালা চাইছি আই হুমুদের বলা হঠাৎ কথা মনে করস কে মনে করা যাবে না না মনে করা যাবে না কে মনে করবি কে পুরো মাসে আপনারাও মারবে মারি কে ওই তারা কিছু মধ্যে বাসি আমি আজকে কাল চাষা দিকে তোর মারতেছি এই যে তোমার না কলে না কথা শোনা তোমার পাবে আমার বাইরে বউ তাহলে তুমি মারো মনে করবো তো ওই বই বানা মারা বাইরে আইতাছে ও মার মার গরুর কষ্ট যে মারছিলাম ফিরতে ছুঁয়ে দে এই হুমুদির বলা দিকে গরুর কষ্ট তো তোর কথা পাতা কবি বাইজা বাদ দিবি না পাতা কবি বাইজা বাদ দিবি পাতা কবি না দাও ই আমি বারবার কইছিলাম যে বিয়াটা হিসাব করে কর আব্বা এই যুগে আমি জামাইরা তেল মাইরা বুঝাইতে পারবো না এক জামাই যাইবো 17টা জামাই আইবো তুমি এত কথা কইছিস খালি দুদিন পর পর জামাই পাল্টান এত টাকা পয়সা মান নাই আই বাদ দাও আর বেইতেছি দিমুনি যাও সরম সারার জাত জানি করবে আগে দি আরে সাবান দে কইসা গোসল টোসল করে দে চাল ডাল দিয়ে দে কত রে আমি তো শোন না ভাই আমার বাড়ি আর আইছে আর ভাই আমার নিজে
দেশে ভাই আমার বড় ভাই একটু বড় গড়া ভালো মোটামুটি স্বাস্থ্য আছে বাড়া মহাগরে বাড়া মহাগরা কোন প্রতিবন্ধী স্বাস্থ্য করতে পারে না ভাই প্রতিবন্ধী নেই কোন ন্যাংরা ডাংরা না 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 কোন গুরু সেন নড়ন আছে সেন নড়ন মধ্যে সেন নড়ন নাই মনে হয় ভালোই সুন্দর মন্দ মিডিয়াম সাইজে ক্যান্সার করি না প্যানাল জ্যাকেট দিয়ে কি বাচ্চা নে বইয়ে বাইরে খেতা দিছে না কোন কিছু বাচ্চা নে নারে জড়া করাইছে ভাই আমি ওতে নারে ভাতে এটা কি তুমি জানো আরে জানি না এক ভাইয়ের শত্রু তো আরেক ভাই খাড়ে হে জন্য এক ভাই নারাই করে বাচ্চা নে ভাগে মেলা দেখলাম এ ভাই তোমার কথা নাকি নয় পড়ছে এই জন্য কইলাম ভাই কারণ আঙ্গ ভাবি ওই আঙ্গ বাইরে খেলে ঘেগা কুতা মারে থতনা মারে ওই রাগের কারণে ওই থতনার কারণে আঙ্গ বড় ভাই বাইতে দিকে ভাগছে এখন কোনে দেখেছে এন দেইয়ে গেলে আমি যদি পাই হনো ভাই মেলা মানুষ দেখছি বুঝছো কি বইয়ের লগে এমন কাড়ে কুড়েলি বাজে এ বই ছিয়া যা মনে করো যে রংপুর দিনাজপুর কুড়ি গ্রাম যা বিয়া করে বসে বুঝছো কি এ বি কি কইছি সেই জন্যই তো কই যে এবার করে ত্যাগ করে যাও হারে গা ও ভাই বুঝছি রংপুর দিনাজপুর ব্যাখ্যানে ব্যাখ্যানের মানুষ যা বিয়া করে থাকে এটা ঠিক আছে মনে করো আসলে আমি বড় ভাই এটা পাইতাছি না পাইলি বাড়ি ঢুকা আমার রুহু গাড়ি তো ভাই গো হনো ভাই যেবা করে তুমি ফুসকি নাচকি পাতাই চাবে লাগা দে তোর বিলা হিরণ জিবিলা বাইরে মনে করে তুলা ভাই গেলা ঠিকই কইছ কিন্তু আমার তো বাইরে গিয়ে মনে রাস্তাটা ভাইকে ফাবর হয়ে গেছে তোমার ভাইয়ের যদি কোনো চেন নোটেন কোনো কিছু থাকলো নি তাহলে হয়তো মাইক মাইরা দিলি গলা এটা মনে করে খুললি পাওয়া যায় যে সে না শুনলে কতদিন ট্রাল করে ধরাবো না না হয় মুখে তিল্লি আছে তারপরে মুহে মদির দাগ আছে ঠিক আছে তুমি এভাবে মাইক মেরে দাও গা এলাকা জুড়া কিংবা শহর বান্দরে তাহলে সে খুঁজলি গেল সে পাইবে ভাই সাপ আমার ভাই জান হারানো গিয়াছে মোটা কাটা করে মিডিয়াম সাইজের স্বাস্থ্য মোহের মধ্যে একটা তিল আছে গালের মধ্যে একটা ফোড়া আছে মনে করে যে এই ওট মোড়া ওটা ভাই ঠিক আছে মহিলার মতো ওটের মতো নোট যদি কোন সন্ধান পেয়ে থাকেন আপনারা অমুক গ্রামে যে পৌঁছাই দেবেন নাকি হ্যাঁ একবারে একবার মনে করে যে এটা কইলি পরে এলাকার মানুষ শুনবো গ্রামের মানুষ শুনবো শহর বান্দরের মানুষ শুনলি মানে কোন যাহে আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না এই দেখো তোমার বাপের বিষয়ে অগ্নত কিছু কই নাই তোমার বাপে মাথায় কলপ করে ঘুরে চুল কালি করে বানর কথা বুঝে না এত জোরে তো কম যাবো না আবার হুই না লাইব তোমার বাপে মনে প্রেম করে কারোর লেগে আর ওই যে জরিনা আছে না ঠাকুর বাড়িতে ঘন ঘন যায় মানুষ আমারে ধরে ধরে কয় তুমি তুমি জানো তুমি জানো তোমার বাপের খবর হ্যাঁ খালি বাপ বাপ যে করো বাপের টেয়া দিবার কও বাপের যত্ন করবার কও এইটা করবার কও এইটা করবার কও বানর তুই খালি আয়া নবী দেখতে এই যে তুমি আমার নামে দুর্নাম করতেছ বলার কাছে কালির মেয়া খারা তোর ব্যবস্থা আমি করতেছি হ্যাঁ তুমি আহো আইলে আমার মুক্তি নন লাগবো না এলাকার মানুষের মুক্তি নে উনতে পারবা হ্যাঁ বলে কইছে তোর কইতাছে তোর বে কিছু কইতাছে আমার নামে দুর্নাম করতেছে ওই শালী আমার দুর্নাম তো হলো আমার কথা কি তুই বুঝছিস নিছে কানে নিছে আমি তোর কোনদিন কইছি ওই তোর বউর সম্বন্ধে আমি কোনদিন দুর্নাম করছি তোর বউরে আমি ধরলি কয়েক রাইতে তোর ধরি নাই কিন্তু কই নাই কোনো কিছু কই নাই তোর বউর আমি কিছু কই নাই তোর বউ দুর্নাম করা আর হেলে তুই কানে নিয়ে হুলস হ্যাঁ বলো তোরে তোর চাবাইয়া খাবো কথা কুমার দাও কথা কুমার দাও এই যে আমার ঘরের পিছে ঘাস গোনা নষ্ট করে আলাইছে এত সুন্দর দুর্ভাগা জ্বালা চায় সব গাছ মইরা মইরা গেছে গা শালির বলো আমার নামে বলার কাছে দুর্নাম করো তুমি আমার কি দেখছো তুমি যে আমার নামে দুর্নাম করলে কোথায় চাও আমার কি দেখছো তুমি ওয়ালাইকুম আসসালাম এই যে আইছে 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 এই লোকের তো কথা কথা কও এ তো বুঝছে আমি এই লোকের নামে কথা কথা কও আইছে কথা কও কথা কও
بابي شاب باي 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 باي
বড় ভাই না বড় ভাই নামে কলঙ্ক এবার বড় ভাইরই তোমার সে হুমুন্দি কয়।